হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আলামিন। আমার সামনে দেখতে পাচ্ছেন সিঙ্গার একটি 32 ইঞ্চি এলইডি টিভি। তো ভিউয়ার্স, যে কোনো এলইডি টিভিতে পাওয়ার যদি চলে যায় কীভাবে মেরামত করবেন এবং যে কোনো সেকশন আপনারা কিভাবে চিনবেন, আজকে এ টু জেড সেকশন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আমার নতুন একটি চ্যানেল আছে কম্পিউটার সার্ভিসিং নিয়ে বিভিন্ন ধরনের, সেখানে ভিডিও পাবেন। এই চ্যানেলের নিচেই সেই চ্যানেলটি পাবেন। যদি সেই চ্যানেলটি ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই সেটাও আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, চলুন তাহলে ভিডিওর মূল অংশে ফিরে যাই। তো ভিউয়ার্স, ফিরে আসলাম মূল ভিডিওর অংশে। তো এই যে টিভিটি দেখছেন, এটাতে পাওয়ার সমস্যা না, এটাতে প্যানেল সমস্যা। প্যানেলের যে টিউব, যে ব্যাকলাইট আছে, সেই ব্যাকলাইট সমস্যা। তো ব্যাকলাইট সমস্যা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব, এই ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। তো বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ব্র্যান্ডের সিঙ্গার টিভি। তো এটাতে দেখেন পাওয়ার সেকশন আলাদা করা আছে এবং প্রাইমারি সেকেন্ডারি দুইটা সেকশন দিয়ে করা আছে। অন্য অন্য এলইডি টিভিতে আমরা দেখতে পাচ্ছি চার্জার দিয়ে এবং কিচে, এখানে কিন্তু দেখেন পাওয়ার সেকশন কিন্তু আলাদা করা হয়েছে। তো ভিউয়ার্স, এটা নিয়ে আলোচনা করব। দেখেন এখানে কিন্তু একটি বর্ডার আছে ভিউয়ার্স, এই বর্ডারের যে ভিতরে সেটি হচ্ছে পাওয়ার সেকশন এবং এই পাওয়ার সেকশন একটি ফিল্টার ক্যাপাসিটার আছে। এই ফিল্টার ক্যাপাসিটারের সাথেই কিন্তু আপনারা বিভিন্ন কম্পোনেন্ট দেখতে পাবেন এবং 4টি ডায়েট দেখতে পাবেন। এই 4টি ডায়েট কিন্তু অনেক সময় শর্ট হয়। আমরা কেলয় লাগানোর সময় কিন্তু এই সিএটি টিভিতে যেরকম নিয়মে লাগাই সেরকমই নিয়মে লাগাই। এখানে দেখেন একটি এসটিআর যে একটি আপনার যে ট্যানরেস্টার, সেই ট্যানরেস্টার, মেইন ট্যানরেস্টার বলে এটাকে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা কেলয় এবং বিভিন্ন এসটিআর লাগাইয়ে কিন্তু আমরা এখানে কিন্তু কালেকশন করে দিলেই কিন্তু আমাদের পাওয়ার সেকশন অনেকটাই ঠিক হয়ে যায়। তো ভিউয়ার্স, এটাকে কিন্তু বলে সেকেন্ডারি অংশ। তো দেখেন এখানে কিন্তু একটি আমাদের জঙ্গল আইসি আছে। আমরা সিএটি টিভিতে যে জঙ্গল আইসি বলি, সেই জঙ্গল আইসি দিয়ে এটা কিন্তু সকল ধরনের যে সেকশন সেটি কিন্তু এখানে কন্ট্রোল করে। তো ভিউয়ার্স, আপনারা যদি পাওয়ার সেকশন যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এখানে দেখেন 4টি ডায়েট এবং ফিল্টার ক্যাপাসিটার, এগুলো কিন্তু শর্ট হয় বিভিন্ন রেজিস্ট্যান্স। এবং 1 নম্বরে যেটা শর্ট হয় সেটা হচ্ছে ট্যানরেস্টার, মেইন ট্যানরেস্টার, ওই যে দেখেন ফিল্টারের সামনে। তো আমরা যখন এলইডি টিভি কাজ যখন করি, তখন কিন্তু আমাদের অনেক সময় কিন্তু এগুলো ঠিক করা হয় না। সিএটি টিভির যেতে এটা একটু কঠিন বলা যায়। তো এরকম ব্র্যান্ডের টিভি কিন্তু আমরাও কিন্তু পাওয়ার ঠিক করতে পারি। যদি ঠিক করতে না হয়, তাহলে আমাদের কিন্তু 5 তারের যে এসটিআর থাকে এবং কেলয় দিয়ে কিন্তু ঠিক করা যায়। আমার এই চ্যানেলটিতে আপনারা ভিডিও পাবেন এই এলইডি টিভির কেলয় দিয়ে কিভাবে আপনারা চালু করবেন এবং এসটিআর দিয়েও চালু করা যায় সহজে। কেলয় দিয়ে আমরা কিন্তু পাওয়ার সেকশনটি অন করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ওই চ্যানেলটি দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো ভিউয়ার্স, প্রচুর ধরনের কেলয় নিয়ে ভিডিও আছে, কেলয় নিয়ে কীভাবে পাওয়ার সেকশন অন করতে হয়। তো ভিউয়ার্স, এই যে ট্যানরেস্টারটা শর্ট হওয়ার পর কিন্তু আমাদের এই ট্যানরেস্টটি খোলার পর কিন্তু আমাদের কেলয় লাগাতে হয় এবং আমরা চাবো যে এখানে যে মেইন যে দেখেন সেকশনটি আছে, এই সেকশনটি আমরা চালু করার আমাদের কেলয় এসটিআর না লাগিয়ে যদি আমরা মেইন পাওয়ারটি যদি অন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে এলইডির পারফরমেন্স খুবই ভালো হবে। যখন আমাদের হবে না, তখন কিন্তু আমরা কিন্তু কেলয় এসটিআর লাগাতে পারি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাওয়ারের যে সমস্যাটি আছে, এখানে কিন্তু পাওয়ারের পার্টস খুবই কম। তো আমরা এগুলো মেপে নিব। তো ভিউয়ার্স, একটু প্রথম থেকে আলোচনা করি। দেখেন আমাদের সিএটি টিভিতে কিন্তু আমাদের এসি যখন কটটি ইন করা হয়, তখন কিন্তু এখানে একটি পিএফের সাহায্যে এবং এখানে কিন্তু একটি ক্যাপাসিটারের সাহায্যে, পিএফ ক্যাপাসিটার সাহায্যে এখানে কিন্তু ছোট একটি চপার হয়ে কিন্তু আমাদের ডায়েট হয়ে কিন্তু ফিল্টারিংয়ে যায় এবং এখানে যে একটি ফিল্টারিংয়ের যে আমাদের যে এখানে কিন্তু সিএটি টিভির মতো 200 সরি বন্ধুরা, 230 35-এর মতো এখানে কিন্তু বল থাকে। তো আমরা এখানে ভোল্টেজ একটু মেপে দেখাই, এখানে কত কি ভোল্টেজ থাকে আপনাদেরকে একটু সরাসরি মেপে দেখাই। তো ভিউয়ার্স, এটা একটা পাওয়ার সেকশন, আমাদের ডিজিটাল মিটার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে কত কি ভোল্টেজ থাকে সেটা দেখাচ্ছি। তো এখানে 231-30 ভোল্ট থাকার কথা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 331 ভোল্টই আছে। তো আমাদের ফিল্টার ক্যাপাসিটার যদি ভোল্টেজ কম থাকে, সেক্ষেত্রে আমাদের কি ফিল্টার ক্যাপাসিটারে কিন্তু সমস্যা হয়। তো আমরা দেখে নিব। তো এখন আমরা নেগেটিভটা রেখে মেইন যে মসফেট, সেখানে কিন্তু আমরা দেখব সোর্সে আমাদের যে মাঝের যে পিনটা আমরা ট্যানরেস্টারে সিএটি টিভিতে দেখেন এখানে কিন্তু 331 ভোল্ট কিন্তু এখানে আমাদের শো করছে।
এবং আমাদের যে একটি রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের অপর প্রান্তে আমাদের ভোল্টেজ আছে কিনা সেটা আমাদের দেখব, যে 331 ভোল্ট এখানেও কিন্তু আছে ভিউয়ার্স। তো কোথায় কি ভোল্টেজ থাকে এটাই আপনাদেরকে একটু মেপে দেখালাম। এটা একটি ভালো টিভি, এটা শুধু ব্যাকলাইট সমস্যা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন বন্ধুরা। আজকে ভিডিওটি লম্বা করতে চাই না, সেই জন্য প্যানেল সমস্যা নিয়ে, প্যানেলের যে ব্যাকলাইট সেটা কেটে গেছে সে নিয়ে আলোচনা করব নেক্সটে। তো বিয়ার দেখেন এখানে কিন্তু সেকেন্ডারিতে আমি আসলাম, সেখানে মেইন যে একটি মোসফেট আছে এখানে কিন্তু 12 ভোল্ট। তো বিয়ার মেইন মোসফেটে কিন্তু 12 ভোল্ট, কিন্তু আমাদের আসলেই আমাদের বুঝতে হবে যে আমাদের যে সেকেন্ডারিতে যে সেকশনগুলো আছে এগুলো চালু হয়ে গেছে, তার মানে আমাদের টিভি এখন স্টার্ট হবে। আমাদের মেইন মোসফেটে যদি আমরা 12 ভোল্ট পাই, এবং দেখেন এখানে কিন্তু একটা বায়োস আছে যেখানে আমাদের সফটওয়্যার করা থাকে, সেই বায়োসে কিন্তু আমাদের 3 ভোল্ট আছে। তো বন্ধুরা এখানে বায়োসে 3 ভোল্ট এখানে থাকে। তো এখানে 26 ভোল্ট আছে, একটি আমরা ডায়োড দেখতে পাচ্ছি, একটি 26 ভোল্ট, যেটা আমাদের বিভিন্ন সেকশনে যায়। তো ভিউয়ার্স দেখেন এখানে একটি 5 ভোল্ট, যেখানে আমাদের সেন্সরে এবং বাটনে যে 5 ভোল্ট আমাদের ব্যবহার করা হয়েছে এখান থেকে একটি 5 ভোল্ট হয়। তো এই ভোল্টেজগুলো আমাদের কিন্তু ঠিক থাকলে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের টিভিটি কিন্তু রান হয়েছে বন্ধুরা। দেখেন মেইন মোসফেটে আমাদের 12 ভোল্ট পেতে হবে এবং 5 ভোল্ট পেতে হবে। বায়োসে যদি আমাদের ভোল্টেজ না যায় বন্ধুরা, একটা বায়োস আছে, বায়োসে ভোল্টেজ না গেলে কিন্তু আমাদের টিভিটি স্টার্ট হবে না। তো ভিউয়ার্স মোটামুটি আপনাদের এইরকম ধারণা দিতে এই জন্যই ভিডিওটা আজকে করেছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।